আজকে আমরা চলে এসেছি প্যালেনের পার্কে। নিউ টাউন থানার পাশে এবং টাটা ক্যান্সার হসপিটালের উল্টো দিকে এই পার্কটা। এটা এন্ট্রি মাত্র 30 টাকা। সব রকমের স্টুডেন্ট, স্কুল হোক কলেজ হোক, তাদের জন্য কিন্তু ফ্রি। এটি কোনো বানানো বা মোমের মূর্তি নয়, এটি অরিজিনালি একটি এয়ারক্রাফট যেটা ইন্ডিয়ান নেভিতে ইউজ হতো। সেটা এখন এখানে রাখা আছে মিউজিয়াম হিসেবে। এবং এই এয়ারক্রাফটটির ভেতরে আমরা ঢুকে দেখতে পারবো, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে ভিডিও করতে পারলাম না। ভিতরে যে সমস্ত গোলা বারুদ গুলি যা ছিল সেইগুলো বার করে নেওয়া হয়েছে, বাকি সব কিছু সেরকমই আছে। এবং সব থেকে বড় বিষয় হলো পাশেও একটি বাচ্চাদের জন্য পার্ক আছে, এবং সেই পার্কেও একটি প্লেন আছে, যেটা খেলনা প্লেন, ওটা স্লিপ খাওয়ার জন্য। সত্যিকারের একটা যুদ্ধ বিমান দেখার পাশাপাশি বাচ্চাদের খেলার জন্য ভালোই পার্ক আছে, সুন্দর। সব রকম খেলনা আছে, স্লিপ আছে, বাচ্চা ভালো এনজয় করতে পারবে। তো নিউটনের আশেপাশে বাড়ি হলে এই পার্কটা মিস করা একদম উচিত নয়। প্লেনের ভিতরে ছবি তোলা নিষেধ, তবে অনেকেই লুকিয়ে চুয়ে তুলছে, যেটা ঠিক নয়। আপনাকে প্লেনটা সত্যিকারে দেখতে হলে ভিতর থেকে এখানে আসতেই হবে। Andy! সন্ধ্যের পরে পার্কটার ভিউটা আরও ভালো হয়ে যায়, যেটা আপনি দেখতে পাচ্ছেন। একদম বিমানবন্দরের লাইট জ্বলে, সেই লাইটগুলো জ্বালানো হয়। আর যে সত্যিকারের এটি একটি যুদ্ধ বিমান, এই জন্য আরও সুন্দর লাগে। সত্যিকারের যুদ্ধ বিমান দেখতে হলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। পাশের ফোয়ারাটাও দেখে নিন একবার। থ্যাংক ইউ, গুড নাইট।